যে কোনো CRT টিভির ভার্টিক্যাল লাইন সমস্যা হলো একটি সাধারণ সমস্যা। নমস্কার বন্ধুরা, টেক বিটু চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সুস্থ আছেন। CRT টিভির উপর থেকে নিচে এমন লাইনকে ভার্টিক্যাল লাইন বলা হয়। CRT টিভিতে এমন সমস্যাটি হয় হরাইজন্টাল সেকশানের ফল্টের কারণে। তবে চলুন এই টিভিটির সমস্যাটি আরও একবার দেখে নেওয়া যাক। এখানে টিভিটিতে লাইন দেওয়ার কয়েক সেকেন্ড পরেই উপর নিচে আমরা দেখতে পাচ্ছি একটি লাইন। এটি একটি লোকাল কোম্পানির CRT টিভি এবং এই টিভিটির মধ্যে চায়না কিট ইনস্টল থাকবে সেটি আর বলার অপেক্ষা রাখে না। তবে চলুন টিভিটি খুলে ফেলা যাক। এই ধরনের সমস্যাটির নাম ভার্টিক্যাল লাইন প্রবলেম হলেও এটি আসলে হরাইজন্টাল সেকশন কাজ না করার কারণেই এমন সমস্যাটি হয়। তাই আমাদের চেক করতে হবে হরাইজন্টাল সেকশনের বিভিন্ন পার্টসগুলি। তাই এটি রিপেয়ারিং করার আগে বুঝে নেওয়া যাক হরাইজন্টাল সেকশনের সার্কিট ডায়াগ্রাম। তাই এটি হলো সংক্ষেপে বোঝানোর জন্য একটি হরাইজন্টাল সেকশনের সার্কিট ডায়াগ্রাম। এখানে সমস্যাটি হলো CRT টিভির ভার্টিক্যাল লাইন প্রবলেম এবং আমাদেরকে চেক করতে হবে হরাইজন্টাল সেকশন। এটি হলো ইয়ক কয়েল, যেটি CRT টিভির CRT নেকের উপর লাগানো থাকে এবং এখানে দুটি অংশ থাকে, একটি হলো ভার্টিক্যাল কয়েল এবং আরেকটি হলো হরাইজন্টাল কয়েল। এই হরাইজন্টাল কয়েলের দুটি ওয়্যার মূল পিসিবি থেকে ইয়ক পর্যন্ত কানেকশান করা থাকে। এই দুটি ওয়্যারের কোনো একটি যদি ওপেন হয়ে যায় তাহলে এই সমস্যাটি হয়ে থাকে। এটি একটি 1010 নাম্বারের EHT। এটির 10টি পিন থাকে। এই EHTর 1, 2, 3 এবং 5, 6 পিনগুলি থেকে সাধারণত এইচ আউট হয়। এগুলি যেহেতু একটি চায়না মেড ইউনিভার্সাল CRT কিট, তাই এই কিটটি 21 ইঞ্চি, 14 ইঞ্চি বা 17 ইঞ্চি CRT টিভিতে লাগানো যায় এবং এই কারণেই এর ডানদিক বাঁ দিকের পিকচার ছোট বড় করার জন্যে এইচ আউটের এই 5টি পয়েন্ট দেওয়া হয়ে থাকে। মূলত অধিকাংশ CRT টিভিতে এই হরিজন্টাল আউটপুট ট্রানজিস্টরের কালেক্টর পিন থেকে একটি ওয়্যার ইয়ক কয়েলের এইচ আউট পয়েন্টে কানেকশান করা থাকে। কিন্তু এই টিভিতে EHTর 1 নম্বর পয়েন্ট থেকে ইয়কের এইচ পয়েন্টে কানেকশান করা আছে। এটি হলো হরাইজন্টাল আউটপুটে থাকা মূল ড্রাইভার ট্রান্সফরমার। যে কোনো CRT টিভি কিটে থাকা মূল প্রসেসর আইসি থেকে এইচ আউট অর্থাৎ হরাইজন্টাল আউট পালস এই ট্রান্সফরমারের প্রাইমারি সেকশানে ইন হয়। এখানে এই পালসটির মূল কম্পাঙ্ককে কোনো রকম পরিবর্তন না করে কেবলমাত্র এর শক্তিকে বহুগুণ বাড়িয়ে ইয়কের এইচ পয়েন্টে দেওয়া হয় এবং ইয়কের অপর এইচ পয়েন্টটি একটি কয়েল এবং কিছু কম্পোনেন্ট দিয়ে গ্রাউন্ডের সঙ্গে কানেকশান করা থাকে। এখানে এই কয়েলটি ওপেন হয়ে গেলেও টিভি স্ক্রিনে ভার্টিক্যাল লাইন দেখতে পাওয়া যাবে। মূল কথা হলো ইয়কে হরাইজন্টাল কয়েলের দুটি পয়েন্টের যদি একটি পয়েন্ট বা দুটি পয়েন্ট ওপেন হয়ে থাকে বা যে দুটি ওয়্যার মূল পিসিবি থেকে এই কয়েলে কানেকশন করা আছে সেই দুটি কয়েলের যে কোনো একটি ওপেন হয়ে থাকে তাহলে এই ভার্টিক্যাল লাইন সমস্যাটি দেখতে পাওয়া যাবে। তবে চলুন এবার দেখে নেওয়া যাক আমাদের এই পিসিবিটিতে এই সমস্যার কোন সমস্যাটি নিহিত ছিল।
আজ তবে ভিডিওটিকে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে। আর ভিডিও সম্বন্ধে কিছু জানার বা জানানোর হলে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। আমি প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশে থাকা বেল আইকন অন করুন আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে। সবশেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন আর চারপাশের পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করুন। নমস্কার।